আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের মধ্যে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে রাইস কুকার এটা নট ওয়ার্কিং, মানে কোনো কাজ হচ্ছে না। তো আমি এখন এমপিআর মিটার সাহায্যে দেখবো, চেক করবো এই রাইস কুকারটা কী কারণে চলতেছে না। ঠিক আছে, এখন আমি প্রথমে ঢাকনাটা তুলে নিলাম এবং এটার নিচে একটা কভার আছে। এই কভারটা আমি তিনটা স্ক্রুপ আমি সর্বপ্রথম খুলব। খুলে এটা রাইস কুকারের ভিতরে কি প্রবলেম আছে, সে কারণে চলতেছে না রাইস কুকারটা। তো আমি আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন রাইস কুকার কিসের কারণে চলে না। তো আমি সর্বপ্রথম এমপিআই মিটার নিলাম। এমপিআই মিটার নিয়ে দেখতেছেন আপনারা এখানে বাস অনলি কিছু ওয়্যার আছে আর একটা জাস্ট ফিউজ আছে, বাস এই আর কিচ্ছু নাই। একদম সিম্পল কাজ। দেখতেছেন আমি একটার সাথে একটা ওয়্যার লাগাইতেছি, আমার এমপিআই মিটারের যে কাঁটাটা সেটা লড়তেছে। আপনারা দেখেন আমার এই ফিউজটা যখন আমি এমপিআই মিটারে দুইটা ক্লিপ নিয়ে এখন আমি এই ফিউজটাতে লাগাইছি, দেখছেন আমার এই ফিউজটাই প্রবলেম আমার। তো আমার আর অন্য কোনো প্রবলেম নয়, আর সব ওয়্যার ঠিক আছে, জাস্ট এই থার্মোস্টার ফিউজটাই প্রবলেম। তো ভিউয়ার্স, এখন আমার কাছে সেম ফিউজ আমার কাছে নাই। এখন আমি কি করব? যেহেতু আমার কাছে সেম ফিউজ এখন আমার কাছে নাই, আমি এখন এই ফিউজটাই রিপেয়ার করব। তো কীভাবে রিপেয়ার করব, কীভাবে এটা পুনরায় আবার এটা আমি ফিউজটাই মানে ঠিক করবো, এটা আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, একটা সিম্পল বিষয়টা হচ্ছে একটা ওয়্যার। দেখেন, একটা ওয়্যার নিছি অনলি। এই ওয়্যারটা দিয়ে আমি ফিউজটার মধ্যে এই ওয়্যারটা আমি সুন্দর করে লাগাই দেব। লাগাই দেওয়ার পর দেখবেন ইনশাল্লাহ এটা পুনরায় এটা এখন চলবে, অন হবে। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে লাগাই। আমি যেভাবে লাগাই ঠিক সেভাবে আপনারা এটা লাগাবেন, তাহলে আর এই রাইস কুকারটা অন হবে। তো ভিউয়ার্স, অলরেডি আমার হয়ে গেছে। দেখেন আমি কীভাবে ওয়্যারটা লাগাইছি ফিউজের মধ্যে। তো এখন আমার ফিউজটা অলরেডি সম্পূর্ণ ওকে। আমি এখন এই ফিউজের মধ্যে একটা টিউব লাগাই দেবো, যাতে সেফটির জন্য, যাতে ফিউজটার স্টিল বডিটা যাতে স্টিলে যাতে টাচ হলে যাতে কোনো সময় প্রবলেম না হয়, তার জন্য আমি একটা টিউব লাগাই দেবো সেফটির কারণে। তো ভিউয়ার্স, এখন আমার অলরেডি আমার ফিউজ কাজ শেষ। আমি সুন্দর করে যে জায়গায় ছিল ফিউজটা, আমি সেই জায়গায় সুন্দর করে আবার অলরেডি ফিটিং করছি। আমার অলরেডি কাজ শেষ, আমার রাইস কুকারের কাজ অলরেডি সে ফিনিশ। এখন আমি আমার যে রাইস কুকারের কভারটা আছে, উপরের কভারটা আমি সুন্দর করে আবার বসাই দেবো। বসিয়ে দেওয়ার পর আমার এই তিনটা স্ক্রু আবার লাগাই দেবো। তো ভিউয়ার্স, আপনারা জানাবেন আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে, অবশ্যই লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন।
যদি ভালো লাগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে এটা ক্লিক করবেন, যাতে আমার নেক্সট টাইম ভিডিও আপনারা নোটিফিকেশন যাওয়ার সাথে দেখতে পারেন। আর আপনাদেরকে অসংখ্য থ্যাঙ্কস আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।